শিলিগুড়ির রেগুলেটেড মার্কেটে মাদকের কারবার। রাতের অন্ধকারে রেগুলেটেড মার্কেট চত্বরে চলে মাদক কেনা বেচা। রবিবার রাতে নিষিদ্ধ কাপ সিরাপ সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল প্রধাননগর থানার পুলিশ। ধৃতের নাম রফিকুল ইসলাম। জানা গিয়েছে, আলিপুরদুয়ারের ফালাকাটা থেকে ব্যাগে করে নিষিদ্ধ কাপ সিরাপ নিয়ে রেগুলেটেড মার্কেটে বিক্রি করতে পৌঁছয় ব্যক্তি। এই খবর পেয়ে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ অভিযান চালিয়ে ব্যক্তিকে গ্রেফতার করে। ধৃতের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টের আওতায় মামলা দায়ের করে আজ তাকে শিলিগুড়ি আদালতে পেশ করা হয়েছে। গোটা ঘটনার তদন্তে পুলিশ।